হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেল এসএস এডুকেশনে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি আমার যে ত্রিপুরা টেটের সায়েন্সের যে পর্বটা চলছিল ত্রিপুরা টেট পেপার 2 সে থেকে আমি আজকে টপিক আলোচনা করব সাউন্ড বা শব্দ। ঠিক আছে, তার থেকে আমি কিছু MCQ বেস কোশ্চেন তৈরি করেছি, সেগুলো আজকের আলোচনায় রয়েছে। চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রতিধ্বনি স্পষ্টভাবে শুনতে হলে মূলধ্বনি এবং প্রতিধ্বনি মধ্যকারের সময় অন্তর কত হতে হবে? অন্তত সেটা আনসার হবে অপশন নাম্বার বি 0.1 সেকেন্ড। ঠিক আছে, তারপর যখন কোনো কম্পরত বস্তুর পৃষ্ঠতল বাড়ানো হয় তখন উৎপন্ন শব্দের তীব্রতা কী হয়? তীব্রতা বাড়ে। ঠিক আছে, তারপর পরীক্ষাগারে একটি নির্দিষ্ট কম্পাঙ্কে শব্দ তৈরি করার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? সেটা হবে অপশন নাম্বার সি টিউলিং কর্ক। ঠিক আছে, তারপর আমরা দেখব কোন মাধ্যমে শব্দ তাড়াতাড়ি যায়? সেটা হবে কঠিন, তরল, গ্যাসীয়, শূন্য। সেটা হবে কঠিন মাধ্যমে শব্দ তাড়াতাড়ি যায়। ঠিক আছে, তারপর কোনো কম্পাঙ্কে শব্দটি মানুষ শ্রুতিগোচর? সেটা হবে অপশন নাম্বার বি 440 হার্স। ঠিক আছে, যদি 20-এর নিচে হার্স আমি শুনতে পাবো না, এবং 20,000-এর বেশি গেলেও শুনতে পাবো না। সেটা 20 থেকে 20,000 হার্সের মাঝখানে থাকতে লাগবে। ঠিক আছে, তারপর দেখবো আমরা যে SI-তে শব্দের তীব্রতার একক, সেটা হবে WM⁻²। ঠিক আছে, তারপর দ্বিজানের মানে 80 সেন্টিমিটার কিউব সরণ পর্যন্ত উৎপাদনের সময় উৎপাদিত শব্দসীমা, সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং আনকমন প্রশ্ন, যেটা ত্রিপুরা টেটে এসেছিল। সেটার উত্তর হবে অপশন নাম্বার এ 75 ডেসিবল পর্যন্ত। ঠিক আছে, তারপর কোনো তরঙ্গের বেগ ভি, তরঙ্গের দৈর্ঘ্য ল্যামডা এবং কম্পাঙ্ক এন হলে তাদের মধ্যে সম্পর্ক হবে V=L ল্যামডা। তারপর আমরা দেখব কোন মাধ্যমে শব্দ তাড়াতাড়ি যায়? এটা আমরা সবাই জানি কঠিন মাধ্যমে। ঠিক আছে, তারপর শব্দ হল এক প্রকার অনুদৈর্ঘ্য তরঙ্গ। ঠিক আছে, তারপর রয়েছে যে মানুষের ক্ষেত্রে শব্দ উৎপন্ন হয় কোথায় থেকে? মানুষের ক্ষেত্রে শব্দ উৎপন্ন হয় লেরিংস থেকে। ঠিক আছে, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর আমরা দেখব নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? শব্দ শূন্য স্থান দিয়ে চলাচল করতে পারে না, এটা হবে অপশন নাম্বার এ সঠিক উত্তর। ঠিক আছে, তারপর আমরা দেখব শব্দের তীব্রতার মাত্রা, সেটা হবে অপশন নাম্বার বি। ঠিক আছে, তারপর কোনো জড় মাধ্যমে দিয়ে শব্দের বেগ ওই মাধ্যমের দেশ ধর্মের উপর নির্ভরশীল নয়, সেটা হবে অপশন নাম্বার এ চাপ। ঠিক আছে, তারপর রয়েছে যে যখন কোনো কম্পরত বস্তুর পৃষ্ঠতল বাড়ানো হয় তখন উৎপন্ন শব্দের তীব্রতা, সেটা হবে বারে, আমরা সবাই জানি। ঠিক আছে, তারপর শব্দের তীব্রতা পরিমাপের একক, সেটা হবে বেল। ঠিক আছে, তারপর আকাশের বিদ্যুৎ চমকে শব্দের গতিবেগ নির্ভর করে উপরে সবগুলি, সেটা বাতাসের গতিবেগের উপর নির্ভর করে, বিদ্যুৎ ক্ষমতার উপর এবং শ্রোতার ক্ষমতার উপর নির্ভরশীল, মানে উপরে সবগুলি। তারপর তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে শব্দের যে বৈশিষ্ট্যটি পরিবর্তিত হয় সেটি হবে কি? সেটি হবে অপশন নাম্বার ডি ও সব কয়টি। কারণ শব্দের তাপমাত্রা পরিবর্তনের সঙ্গে শব্দের প্রাবল্য পরিবর্তিত হয়, বিস্তারও পরিবর্তিত হয় ও তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হয়। তাহলে অপশন নাম্বার ডি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্যে, এবং আমার পরবর্তী ভিডিওর জন্যে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যে বেল আইকনটি রয়েছে সেটি প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। খুবই শীঘ্রই আসছে আমার সেকেন্ড ভিডিও। ঠিক আছে, এই বলে আমি এখানেই সমাপ্ত করছি আমার ক্লাস।